এটা আমাদের সামনে এখন আছে একটা ফ্যান। এটা হচ্ছে গিয়ে সিকে বিড়লা গ্রুপের ওরিয়েন্ট ইলেকট্রনিকের একটা ফ্যান, ওরিয়েন্ট স্পেকট্রা, অ্যান্টিক কপার। এটার কালারটা হচ্ছে অ্যান্টিক কপার। এই ফ্যানের স্পেশালিটি হচ্ছে এটা রিমোট কন্ট্রোল ফ্যান, এবং এটাতে লাইট লাইট জ্বলে, লাইটিং এর ব্যাপার স্যাপার আছে। তো এই ফ্যানটা এই যে এখানে কিছু আছে, ওইদিকে ঘুরাও, ওইদিকে ঘুরাও। হ্যাঁ, এই ফ্যানটা আমি আমার বাসার জন্য আনা হয়েছে। তো আমরা এই ফ্যানটা আলফা ইলেকট্রনিক্স থেকে এই ফ্যানটা অর্ডার করা হয়েছে, যেটা বাংলাদেশে এই ফ্যানটার সোল ডিস্ট্রিবিউটার। তো চলেন এই ফ্যানটা এখন আনবক্স করে। এটা 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে বোধহয়, তাই না? 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে। এই ফ্যানের কয়টা কালার দেখেন, এই যে গোল যে চাকতিটা, এই চাকতিটার মধ্যে লাইট জ্বলবে। একটা রেড, ব্লু, গ্রিন, ইয়েলো এবং ক্যান্ডেল লাইট। তো এটা তিনটা কালার হয়। একটা হচ্ছে গিয়ে এটা সিলভার টাইপের, একটু ব্ল্যাকিশ টাইপের একটা, আর একটা কপার। তো আমি কপারটা অর্ডার করছি। তো চলেন এটা আনবক্স এই যে আমার ওয়াইফ করতেছে। আমাদের একটা ফুড চ্যানেল আছে, আমরা একটা ফুড শো করি, বাংলাদেশি ফুড রিভিউ। তো আমরা চাচ্ছিলাম যে অন্য কিছু স্টার্ট করার জন্য। তো অন্য কিছু স্টার্ট করতে গেলে আসলে কি দিয়ে স্টার্ট করব সেটা বুঝতেছিলাম না। তারপরে এই যে এখানে ইনস্ট্রাকশন দেয়া আছে, এখানেও ইনস্ট্রাকশন দেয়া আছে। চলো খুলো। আচ্ছা, এই হচ্ছে গিয়ে ফ্যানটা। বের করো, পারবা বের করতে? আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে সেই ফ্যান, যে ফ্যানটা আজকে আমাদের মানে বাসায়, আমাদের রুমে এটা সেট করা হবে কিছুক্ষণ পরে। এই হচ্ছে ফ্যানটা, এটা হচ্ছে লাইটটা। ঘুরায় দেখাও একটু। হ্যাঁ, এই যে এটার মোটরটা, এই যে ওরিয়েন্ট লেখা আছে এখানে, দেখেন আপনারা, ব্র্যান্ডিং করা আছে। এই সাইডে কি আছে? এটা একটা পাইপ দেওয়া আছে লম্বা করার জন্য, যে যদি কেউ লম্বা করতে চায় তাহলে হয়তো এটা দিয়ে লম্বা করতে হবে। এটা কি ওয়ারেন্টি কার্ড? দেখি, ঘোরাও, এদিকে দেখো, উল্টাও। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে একটা ওয়ারেন্টি কার্ড, 2 ইয়ার্স ওয়ারেন্টি, 5 ইয়ার্স না। আর এখানে হচ্ছে গিয়ে যে ফ্যানের যেগুলো ঢাকার জন্য যে ইয়ে থাকে ওইগুলো। আচ্ছা, আর বুঝতে পারছি, আর আর খোলার দরকার নেই। আর এটার সাথে কি আছে? এটা হচ্ছে একটা রিমোট কন্ট্রোল। আচ্ছা, রিমোট কন্ট্রোল দেয়া, পেন্সিল ব্যাটারি রিমোট কন্ট্রোল। তো এটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল। হ্যাঁ, ঠিক আছে, এটা পরে দেখাই নিব না। এবার ফ্যানের পাখাগুলো দেখো, এই সাইডে আর কিছু নাই। এটা আমরা একেবারে আনঅফিসিয়ালি বাসায় আনবক্সিং করতেছি, জাস্ট ফর আওয়ার চ্যানেল। আমরা নতুন একটা চ্যানেল ওপেন করতে চাচ্ছি। আমাদের যে ফুড শো যে চ্যানেলটা আছে সেটার নাম হচ্ছে বাংলাদেশি ফুড রিভিউ। আপনারা চাইলে ওই চ্যানেলটাতেও গিয়ে দেখতে পারেন। কেটে ফেলো। ঘুরাই দাও, একটা বের করো। আচ্ছা, এই হচ্ছে গিয়ে প্লেট, প্লেট বলে না এগুলাকে, প্লেট। তো এই হচ্ছে ফ্যান ওরিয়েন্ট। বাকিটা আমরা এটা সেট করার পরে আমি আপনাদেরকে বাকিটা দেখাবো।